হ্যালো ভিউয়ার্স, আমি মুন্না। আমার ইউটিউব চ্যানেল বিডি কেস বার্ড এন্ড পিজনের তরফ থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে 17 ফেব্রুয়ারি শুক্রবার আমি চলে এসেছি মিরপুর 1 নম্বর পাখির হাটে। এটি বাংলাদেশের সব থেকে বড় পাখির হাট। এটি প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত মিরপুর শালী গার্লস স্কুলের ভিতরে বসে থাকে। আপনারা হাটটি ঘুরে দেখতে পারেন। এখানে খাঁচার থেকে সব ধরনের পাখি আপনারা পেয়ে যাবেন। খুবই জমজমাট হাটটি বসে থাকে সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত। সবথেকে জমজমাট থাকে সকাল 10টা থেকে বিকাল দুপুরে 1টা পর্যন্ত। আসেন ভিউয়ার্স, আজকেও কিছু পাখি আসছে, আপনাদের জন্য একটা ভিডিও করি ইনশাআল্লাহ, যেটি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আনিস ভাইয়ের কাছে। আনিস ভাই হাটের মধ্যে সব থেকে বেশি বাজিগার পাখি নিয়ে আসে এবং খুব কম দামে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। এছাড়া আনিস ভাইয়ের কাছে ককাটেল থাকে এবং লাভবার্ডও থাকে। আনিস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আনিস ভাই এই লাভবার্ড গুলা কিরকম দাম ভাই? হ্যাঁ, ভায়োলেট মার্কস 5,500 এবং এটাও 5,500 না? এগুলা ভিউয়ার্স ভায়োলেট লাভবার্ড, এগুলো হচ্ছে 5,500 টাকা। ডাবল ফ্যাক্টর আছে, সিঙ্গেল ফ্যাক্টর আছে। আর লুটিনো দুইটা ভাই? লুটিনো দুইটা 5,500 টাকা, 6 মাস প্লাস। হ্যাঁ, আচ্ছা। আর এই ককাটেল গুলো একটু দাম বলে দেন তো ভাই। ককাটেল গুলো কিরকম দাম আনিস ভাই? 6,500 টাকা জোড়া। এই পালটা 3500 টাকা ফিক্স ভিউয়ার্স। আর বাকি যেটা নেবেন আপনারা 6,500 টাকা জোড়া। আর নিচে কিছু বাচ্চা বাজিগার আছে, এগুলো কত? 3 থেকে 4 মাসের বেবি না? এটা কত করে পিস আনিস ভাই? পার পিস একদম 200 টাকা করে ভিউয়ার্স। পাইকারি নিলে দাম আরো আনিস ভাই কমায় রাখবে। আর এখানে কিছু বাজিগার, হলুদ বাজিগার আছে, একটা হলুদ জেপি বাজিগার আছে। হ্যাঁ, এটা হলুদটা জেপিটা কত ভাই? হোয়াইট জেপিটা 1500 টাকা পার পিস। হ্যাঁ, আর আপনার লুটিনোটা আছে 2000 টাকা। ঠিক আছে। হ্যাঁ, এছাড়া এখানে আরো অনেক বাজিগার আছে। এগুলা কিরকম দাম ভাই বাকিগুলা? লুটিনো 1500 টাকা না? অ্যালবিনো গুলা 1200 টাকা। আর এখানে প্রচুর পরিমাণে রানিং বাজিগার আছে। এগুলো সব ডিম বাচ্চা করা বাজিগার। এগুলো কত করে আনিস ভাই? কত? 750 টাকা করে হইলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। যদি আপনারা 20 জোড়া নেন তাহলে আনিস ভাই পাইকারি রেটে দাম আরো কমায় রাখবে। এই ক্ষেত্রে আনিস ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর এগুলো খুবই অ্যাডাল এবং খুবই সুন্দর পাখি। এগুলো 750 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আনিস ভাই ফোন নাম্বারটা একটু দিয়ে দেন। 01757321826, লোকেশন মিরপুরে। ধন্যবাদ ভাই। আমরা চলে এসেছি জুয়েল ভাইয়ের কাছে। সুন্দর সুন্দর পাখি আছে জুয়েল ভাইয়ের কাছে, এই জন্য জুয়েল ভাইয়ের কাছে আসা। আপনারা সবাই জানেন জুয়েল ভাই খুব সুন্দর লুটিনো ফিশার বাজিকা লাভবার্ড নিয়ে আসে হাটের মধ্যে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ভাই আজকে কি নিয়ে আসছেন? এখান থেকে শুরু করি। এগুলো কি লাভবার্ড ভাই? আচ্ছা। রোজি পাইট জোড়াটা কিরকম ভাই? 5,000 টাকা। আর ফিশার জোড়াটা? ফিশারটা 5,500 না? আর একটা সিঙ্গেল, এটা কি? রোজি গ্রুপে 2000 টাকা চাওয়া হচ্ছে না? আচ্ছা, এখানে এটা কি ভাই? পাইনাপেল কুনুর? এটা কি ব্রিডিং পেয়ার ভাই? এটা মানে এখনো ব্রিডিং করানো হয় নাই, তবে জোড়া মিলানো আছে। মেল ফিমেল কনফার্ম আছে না? মেল ফিমেল মোটামুটি হ্যাঁ, আমরা আইডিয়া করে কিছু করে ডিএনএ করা হয় না। আচ্ছা। এটা কত যাচ্ছেন ভাই? এটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা চাওয়া হচ্ছে। রেড ফ্যাক্টর না? আচ্ছা। আর এখানে এগুলো কি ভাই বাংলিশ? না, এগুলো নরমালের মধ্যে জোড়া মিলানো না? আচ্ছা, এগুলো কত করে জোড়া? এগুলোর দাম চাওয়া হচ্ছে 800 টাকা। 800 টাকা করে জোড়া। আর
আর নিচের এই বাজিগার গুলা? এটা এগুলি 600 টাকা আছে, 700 টাকা আছে। 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা। আর এই পাইনাপেল কোনটা মেল না ফিমেল ভাই? এটা আসলে এখনো চেক করা নাই, সম্ভবত আইডিয়া করতেছে মেল। মেল, সিঙ্গেল মেল হবে না? এই সিঙ্গেল মেলটা কত যাচ্ছেন? এটার দাম হচ্ছে 6000 টাকা। 6000 টাকা। আর এই এখন এই ফিচার গুলো একটু দাম বলে দেন। ফিচারগুলির দাম হচ্ছে 5000 টাকা করে। 5000 টাকা করে জোড়া? সম্পূর্ণ নতুন পাখি, একদম বয়স কম। এগুলো বয়স কম মানে নিউ অ্যাডাল্ট? নিউ অ্যাডাল্ট। আচ্ছা 5000 টাকা করে চাচ্ছেন না? আলোচনা যাবে কি আরেকটু কমে? আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স আরো কিছু কমায় রাখা যাবে। তো এই এই পাখি নিয়ে আসছেন? আজকে এই পর্যন্ত। এই আচ্ছা আরেকটা জোড়া আছে। আচ্ছা, এটা কি জোড়া ভাই? এটা আপনার ব্লুর ভিতরে ব্লু ফিশার না? এটা কত যাচ্ছেন? এটার দাম হচ্ছে 6000 টাকা। 6000 টাকা না? ঠিক আছে, জুয়েল ফোন নাম্বার এটা দিয়ে দেন। 01913 01912 04 94 27 টঙ্গী চেরাগালি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জামাল ভাই। জামাল ভাই ভালো আছেন? ভাই আজকে তো অনেকগুলো হারিয়ে নিয়ে আসছেন দেখা যাচ্ছে। জামাল ভাই এটার মধ্যে কয়টা করে আছে? 4টা করে আছে। এটার মধ্যে 4টা রেইনবো না? এটা স্পেন। এটার মধ্যে কয়টা আছে ভাই? 4টা বেবি আছে না? যে প্রত্যেকটা 4টা করে আছে? 4টা 3টা। আচ্ছা, কোনটা কিরকম দাম ভাই? এটা রেইনবোটা কত দাম? 2000 টাকা। রেইনবোটা 4টা বেবি সহ 2000 টাকা না? জর্জ এই রেইনবোটা 4টা বেবি সহ 2000 টাকা। আর এটা স্পেনজেলটা? স্পেনজেলটা 4টা বেবি সহ করে 2000 টাকা। এটা 4টা বেবি সহ 2000 টাকা। এটা এটা হলো আপনার ক্লাসিক, একটা রেমবো স্পেনজেল আছে, একটা রেইনবো আছে, আর একটা স্পেন ক্লাসিক আছে। এটা 4টা বেবি। এটা কত ভাই? 1800 টাকা। আর এটা এটা এটার মধ্যে 4টা বেবি আছে। এগুলোর মধ্যে 4টা বেবি। এটা একটা ড্যানিশ আছে, এটা মনে হয় নরমাল আছে। এটা কত? এটা 2000 টাকা। 2000 টাকা। আর এটা কত ভাই? এই ভাই না, ভাই এটার মধ্যে কয়টা আছে ভাই? এটার মধ্যে আছে 2টা বেবি। 2টা। এটা কত যাচ্ছেন? 1400। আর এগুলার মধ্যে ভাই এগুলার মধ্যে? এটার মধ্যে আছে 3টা বেবি আছে। 3টা। এটা কত? এটা 1800 1800। টাকা। আর এটার মধ্যে? এর মধ্যে 2টা বেবি আছে। 2টা বেবি। এটা কত যাচ্ছেন? এটা 1400 টাকা। 1400। তো ভাই আপনার লোকেশনটা একটু, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। কেরানীগঞ্জ বসিলা কেরানীগঞ্জ না? আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন ভাই। 0167 80 49 452। হ্যাঁ, ধন্যবাদ ভাই। আমরা হাসান ভাইয়ের কাছে আসছি। হাসান ভাই এই সপ্তাহে হাটের সুন্দর সুন্দর মিনারেল ব্লক এবং ক্যালসিয়াম ব্লক নিয়ে আসে আমাদের পাখিদের জন্য। তো হাসান ভাইয়ের সাথে আজকে ডিটেলস কথা বলে প্রত্যেকটা প্রোডাক্টের উপকারিতা এবং প্রোডাক্টগুলোর সম্বন্ধে একটু জানি। যারা ভিডিওর সাথেই থাকুন। হাসান ভাই এগুলো কি? এটা হচ্ছে তুলসী পাতার ব্লক। তুলসী পাতার ব্লক। এটা কোন কাজে লাগে? এটা পাখিকে ঠান্ডা সর্দি থেকে রক্ষা করে। এটা ঠান্ডা সর্দি থেকে রক্ষা করে না? আচ্ছা। আর এটা হচ্ছে ক্যালসিয়াম ব্লক। এটা ডিমের উৎপাদন বাড়ায়। আচ্ছা, এটা ক্যালসিয়াম ব্লক। এটা আপনার ডিমের উৎপাদন বাড়াবে না? আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে মিনারেল ব্লক। এটা বিভিন্ন খনিজ উপাদান আছে এটার মধ্যে। এটা মিনারেল ব্লক, এটার মধ্যে বিভিন্ন খনিজ উপাদান আছে। এগুলা কি কাজে লাগে? এটা পাখির গ্রোথ বৃদ্ধি করে। আচ্ছা, গ্রোথ বৃদ্ধি করে। আচ্ছা ভাই এটার প্রাইসটা একটু কত? এগুলো সিঙ্গেল 30 টাকা করেছে। সিঙ্গেল 30 টাকা না? এটাও 30 টাকা? 30 টাকা। আচ্ছা, এটা 30 টাকা। আচ্ছা, এটার উপকারিতা কি? এটা পাখিকে মানে হাতে পায়ে তাড়াতাড়ি লম্বা করে। আচ্ছা আচ্ছা, গ্রোথ বাড়ে। গ্রোথটা বাড়ে। আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা হচ্ছে জিঙ্ক ব্লক। জিঙ্ক ব্লক। এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্লক। সেটা হচ্ছে যে অনেকের পাখি দেখা যায় 6টা 7টা ডিম পারে, কিন্তু বাচ্চা ফোটে 1টা 2টা। আচ্ছা আচ্ছা। মানে ডিমের ফার্টিলিটি থাকে না। আচ্ছা আচ্ছা। এই ব্লকগুলো খেলে ওই সমস্যাটা দূর হয়। মানে ডিমের ফার্টিলিটি যেসব পাখিদের থাকে না, মানে 4টা 5টা বাচ্চা ডিম দেয় কিন্তু বাচ্চা ফুটে না, এদের জন্য এই ব্লকটা। এটার নাম কি? এটার নাম জিঙ্ক ব্লক। জিঙ্ক ব্লক। এটাও 30 টাকা করে পিস? এটা 50 টাকা। এটা 50 টাকা। জিঙ্ক ব্লকটা 50 টাকা। আর এটা হচ্ছে নিম পাতার ব্লক। এটা হচ্ছে নিম পাতার ব্লক না? এটা নিম পাতার গুণাগুণ আপনারা সবাই জানেন। নিম পাতার যত গুণাগুণ আছে সব এটার মধ্যে আমরা পাবো না? অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং পাখিকে কৃমিনাশক হিসেবে কাজ করে। কৃমিনাশক হিসেবেও কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে
সুন্দরভাবে কাজ করে। এটার প্রাইস কত? এগুলো প্রতি পিস 50 টাকা করে। প্রতি পিস 50 টাকা করে। তো হাসান ভাই ফোন নাম্বারটা একটু আমাদের সাথে শেয়ার করেন। 013 013 12 404 999। ভিউয়ার্স আপনারা এই ব্লগগুলো দেখতে পারলেন। এটা সম্বন্ধে আরো ডিটেলস লাগে আপনারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সে আরো ডিটেলস এগুলোর ব্যাপারে আপনাদেরকে বলে দিতে পারবে। এবং প্রতি সপ্তাহে সে হাটে থাকে, মিরপুর 1 নম্বর পাখি হাটে থাকে। যদি কারো লাগে এখান থেকেও নিতে পারবেন, বা হাসান ভাই হোম ডেলিভারিও মনে হয় করে থাকে। হোম ডেলিভারি হাসান ভাই করে থাকে। যদি একটু বেশি নেন তাহলে হোম ডেলিভারি হাসান ভাই করে দিবে। বিস্তারিত হাসান ভাইয়ের সাথে কথা বলে উনি ডিটেলসটা বলে দিতে পারবে। আর আপনার ব্লগের মাধ্যমে আপনার ভিউয়ারদেরকে আরেকটা যে ব্যাপার আমি ব্যবহার বিধি জানিয়ে রাখছি যে এটা প্রত্যেকটার সাথে হুক সিস্টেম আছে। ভিউয়ার্স এই প্রত্যেকটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা হুক সিস্টেম আছে। হ্যাঁ, এইটা যে কোনো পাখির খাঁচার মধ্যে এটা জাস্ট খাঁচাতে যখন লাগাবেন লাগাই দিলেই এখান থেকে উপর দিকে লাগাতে হয়। উপর দিকে এভাবে লাগাই দিলেই ভিউয়ার্স সুন্দর করে সেট হয়ে যাবে। ঠিক আছে হাসান ভাই, ধন্যবাদ আমাদের ইনফরমেশন দেওয়ার জন্য। ভিউয়ার্স আমরা চলে আসি মিজান ভাইয়ের কাছে। মিজান ভাই সবসময় হাটের মধ্যে ককটেলের বাচ্চা নিয়ে আসে, আপনারা সবাই জানেন। আজকেও কিছু বাচ্চা নিয়ে আসছে এবং খুবই সুন্দর বাচ্চাগুলো দেখেই ভালো লাগতেছে। মিজান ভাই এই অ্যালবিনোটা কিরকম দাম ভাই? অ্যালবিনোটা 4000 টাকা না? আর লুটিনো গুলা 2500 টাকা করে না? এই যে যেটা নিবে একই দাম 2500। আচ্ছা, আর কিছু আনছেন না এই কটা বাচ্চাই আনছেন? ওইখানে একজোড়া জাভা আছে আর একটা ককরেলের মেল আছে। ককরেলের মেলটা কত ভাই? মেলটা 3500 না? আচ্ছা, আর এই জাভা গুলা 2200 টাকা। সিঙ্গেল এটা কি বাচ্চা নাকি? সিঙ্গেল জাভাটা কি বাচ্চা? অ্যাডাল্ট না? নিউ অ্যাডাল্ট। আর এই সাদা জোড়াটা পড়বে 3500 টাকা। আচ্ছা, এই এই পাখি নিয়ে আসছেন? এই বাজিকার আছে কিছু না? বাজিকার গুলো কত করে ভাই? লুটিনো 1300 টাকা জোড়া। রানিং পেয়ার না? লুটিনো ছাড়াগুলো 600 টাকা জোড়া। মিজান ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন। 01617 06 07 51। মিরপুর 10, মিরপুর রূপনগর। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে মিজান ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স আমরা চলে আসছি আমাদের প্রিয় বড় ভাই আদনান ভাইয়ের কাছে। আদনান ভাই ছোট সুন্দর সুন্দর কিছু টার্কিজমের কালেকশন নিয়ে আসছে। আদনান ভাইয়ের সাথে কথা বলে আসেন ভিউয়ার্স, এগুলোর প্রাইস সম্বন্ধে ডিটেইলসগুলো জানি। আদনান ভাই সিলভার জাপারটা কি ব্রিডিং পেয়ার? একদম 100% ব্রিডিং পেয়ার আমার বাসার এটা। আচ্ছা, এটা লাস্ট টাইম আপনার 4টা বাচ্চা দিয়েছে। লাস্ট টাইম ভিউয়ার্স এটা 4টা বাচ্চা করছে আদনান ভাইয়ের বাসায়। এটা রাখা যাবে একদম 3500। একদম 3500 টাকা ফিক্সড ভিউয়ার্স, 3500 টাকা ফিক্সড, এর কম হবে না। আর এটা হচ্ছে একটা রেড অফলাইন আর একটা মনে হয় গ্রিন, ওয়াইল্ড গ্রিন অফলাইন টার্কিজিম বলে। এই পাখিগুলো খুব সুন্দর হয় এবং খুবই সাউন্ডলেস পাখি, যে কারো বাসায় বা রুমে বেডরুমের মধ্যে সুন্দরভাবে এগুলো পালা যাবে। এটা কিরকম জানতে চাচ্ছেন ভাই? 15,000 টাকা। এটা কি আগে ব্রিড করছে? এটা ব্রিড করা, এটা ব্রিড করা না? এটা ভিউয়ার্স 15,000 টাকা চাচ্ছে আদনান ভাই। খুবই সুন্দর পাখিটা। আর এখানে আরেক পেয়ার আছে, একটা রেড অফলাইনের সাথে রুবিনো। একটা রেড অফলাইনের সাথে রুবিনো। এখানে রেড অফলাইনটা মেল না ফিমেল ভাই? রেড অফলাইনটা হচ্ছে একটা ফিমেল, রেড অফলাইনটা ফিমেল না? আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন? এটা 16,000 একদম। 16,000 একদম। এটা কি ব্রিডিং পেয়ার? আচ্ছা, আর এখানে দুইটাই রুবিনো ভিউয়ার্স, মাশাআল্লাহ সুন্দর কালার আসছে। রেড প্যাকেট। হ্যাঁ, ওই লেজটা দেখেন লাল মার্কিং আছে। হ্যাঁ, লেজটার মধ্যে পুরো লাল মার্কিং আছে। এটা পুরোটাকে এটা রেড ফ্যাক্টর বলে। খুবই সুন্দর। মেলটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি ব্রিডিং পেয়ার? এটাও ব্রিডিং পেয়ার। এটা রাখা যাবে আপনার 16,000। এটা 16,000 টাকা একদম। আর ওয়াইল্ড গ্রিন অফলাইন, এখানে ওয়াইল্ড গ্রিন একটা অফলাইন আর একটা রেড অফলাইন টার্কিজিম আছে। এইটাও কি ব্রিডিং পেয়ার? এটাও ব্রিডিং পেয়ার। এটা রাখা যাবে 14,000 টাকা। এটা 14,000 টাকা রাখা যাবে ভিউয়ার্স, খুবই সুন্দর পেয়ারটা। আর এখানে কি আপনার সাদা জাপানিজ মনে হয় না? অ্যালবিনো জাপানিজ 4,000 টাকা। এটা কি রেড আই না ব্ল্যাক আই ভাই? ব্ল্যাক আই যে সাদা জাপানিজটা 4,000 টাকা রাখা যাবে। আচ্ছা, আর এখানে কিছু লাভবার্ড আছে। এটা মুভের মধ্যে, এটা মনে হয় হোয়াইট ফেস। হ্যাঁ, আর আপনার 5,000 টাকা জোড়া। 5,000 টাকা এটা জোড়াটা পড়বে ভিউয়ার্স। এই জোড়াটা 5,000 টাকা রাখবে। এটা কি ব্রিড করছে ভাই? এটা এখনো ব্রিড করে নিউ অ্যাডাল। আর কিছু নরমাল বাজিকের আছে 600 টাকা করে জোড়া, 300 টাকা করে পিস। এই হচ্ছে। আর আপনার ভাইয়ের কাছে একটা টেম পাখি আছে, সুপার টেম।
আদন ভাই এরকম পাখি হাটে আনে না, আমাদের দেখাইতে চায় না। আমার নিজের কাজ থাকে। হ্যাঁ, আমরা তারপরে সৌভাগ্য যে দেখতে পাচ্ছি। আদন ভাই এটা কত সালে সেল করবেন? এটা লাস্ট একদম ফিক্সড 7,000 হলে সেল করব। এটা 7,000 সেল করবেন। এটা সুপার টেম পাখিটা। আপনি কি রেড ফ্যাক্টর নাকি ভাই? হ্যাঁ, রেড মার্কিং আরো আসবে। রেড মার্কিং আরো আসবে। এটা 7,000 টাকা হলে আদন ভাইয়ের কাছ থেকে ভিউয়ার্স আমরা এটা নিতে পারবেন। আদন ভাই আপনার ফোন নাম্বার একটু দিয়ে দেন। 0156 0156 848 848 1551। 1551। লোকেশন ইস্টার্ন হাউজিং। লোকেশন হচ্ছে ইস্টার্ন হাউজিং মিরপুর। ধন্যবাদ আদন ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি রাজু ভাইয়ের কাছে। আপনারা সবাই জানেন রাজু ভাই হাটের মধ্যে পাখির খেলনা, রিং, হারনেস, বিভিন্ন ধরনের অ্যাকসেসরিজ বিক্রি করে। তো রাজু ভাইয়ের সাথে কথা বলে আপডেট প্রাইসগুলো আপনাদের একটু জানাই। রাজু ভাই কোথা থেকে শুরু করবো ভাই? অবশ্যই ভাই পাখির এক্সারসাইজ থেকে শুরু করি। আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাংলেট না? আচ্ছা, এটা কি কাজে লাগে ভাই? হারনেস পরানোর আগে এইটা আর কি লাগে না? আচ্ছা আচ্ছা, বাজিগার থেকে মেকআপ পর্যন্ত আছে না? বাজিগারেরটা 70 টাকা, মেকআপেরটা 250 টাকা। পকাটেল 100, টিয়া 120, লাভবার্ড 80। আচ্ছা, এগুলা হারনেস না? এগুলো ইলেকট্রিক হারনেস, এগুলো লাভবার্ড পকাটেলের জন্য না? আচ্ছা, এই বাজিগারের জন্য এই পাতলা গুলো 100 টাকা করে। আচ্ছা, বড় পাখির হারনেস নাই ভাই? এগুলা চেইন না? আচ্ছা, এগুলা বাংলা চেইন না? এগুলো পাখির পায়ের জন্য? আচ্ছা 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 আচ্ছা, 120 টাকা করে না? এটা লাভবার্ড পকাটেলের জন্য চায়না চেন না? এটা 150 টাকা। আচ্ছা, এটা 200। আচ্ছা, এটা লকের জন্য ভিউয়ার্স এটা 250 টাকা, আর লকের জন্য 200 টাকা। দুইটা সেম চেনই, চায়না। এটা লকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, লকটা কিন্তু খুব ভালো, এটা কোনো মতেই খোলার সম্ভাবনা নাই। হ্যাঁ, এগুলো 250 টাকা করে ভিউয়ার্স, এই চেনগুলো 250 টাকা করে। এগুলোকে প্যাচ চেঞ্জ বলা হয়। চায়নারই তো না ভাই? চায়নার। হ্যাঁ, এটা একটু মোটা। এটা কিসের ভাই? এটা মোটা না? এটা একটু বড় পাখি জন, আমাজন টামাজনের জন্য হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেনটা আপনি চায়না থেকে নিজে আনেন না? আচ্ছা, এটা কোনো ফাঁক নাই, এটা পুরাটা ঝালাই না? আচ্ছা আচ্ছা, এগুলাতে জয়েন্ট আছে ভিউয়ার্স, এটাতে কোনো জয়েন্ট নেই। এটা কত দাম ভাই? 450 টাকা 4 ফিট না? আচ্ছা আচ্ছা, 450 টাকা। আচ্ছা, খেলনাতে যা আছে, এই পাখির বল না? 20 টাকা পিস। টাওয়ার 150 টাকা। স্কেট বোর্ড বড়টা 100, ছোটটা 50। এগুলো পাখি খেলে না? ইউটিউবে এগুলার ভিউয়ার্স যথেষ্ট পরিমাণ ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে প্লাস্টিক, এটা 80 টাকা না? স্টিলের টলকে ভিউয়ার্স এটা 300 টাকা। এটা পাখি খেলনা আর কি, এটা পাখি খেলে। এটা একটা পাখির বাস্কেটবল আছে, এটা 450 টাকা। এখানের মধ্যে ওই বলগুলা ফেলে। আচ্ছা, এই প্যাকেজটা হচ্ছে ভিউয়ার্স, একটা স্কেট বোর্ড আছে, একটা টাওয়ার আছে, একটা ট্রলি আছে, আর বিভিন্ন ধরনের নিয়ে একটা প্যাকেজ। এটা কত রাজু ভাই? 300 টাকা না? এই প্যাকেজটা 300 টাকা। খুবই সুন্দর প্যাকেজটা। এটা পাখির ডাইপার। হ্যাঁ, অনেক সময় আমরা দেখি এগুলা নেটে, এগুলা যথেষ্ট ভিডিও আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর, সান কুনুর, গ্রিন চেক কুনুর, টিয়া, এরা এইসব ডাইপার ইউজ করতে পারবে না? 220 টাকা করে পিস। আর এই মোটাগুলো কি ভাই? কুকুরের জন্য না? ও, কুকুরের জন্য বেল আছে না? ও আচ্ছা আচ্ছা, এটা কুকুরের জন্য ভিউয়ার, যারা কুকুর পালেন তারাও এটা দেখতে পারেন। 300 টাকা। এটা হচ্ছে আপনার বড় পাখির 10 ফিটেরটা হচ্ছে কুকুরের না? এটা কত ভাই?
ফিট আছে এটা লাগে 700 টাকা 10 পিসেরটা 700 টাকা 400 টাকা আর 5 ফিটেরটা 400 টাকা 400 টাকা না খুবই সুন্দর প্রোডাক্টগুলো ভাই নিডেল আছে নিডেল না এগুলো যে বেবিকে হ্যান্ড ফিটিং করে আচ্ছা আচ্ছা এই নিডেলটা বিক্রি করেন কোনো পাখি সিরিজে ঢুকবে আপনি এটা চেঞ্জ করতে কোনো ঝামেলা নাই আচ্ছা আচ্ছা বল দিতে আমরা যখন সিরিজ পাল্টাতে যাই তখন কিন্তু বল দিয়ে আপনার হালকা পোড়া দিতে হয় বা গরম করতে হয় হ্যাঁ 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 এটা কোনো ঝামেলা নেই যখন আচ্ছা আচ্ছা যে কোনো সিরিজে লাগবে যে কোনো সিরিঞ্জে লাগবে এটা কত করে ভাই 100 টাকা এটা 100 টাকা করে না সিরিজটা ফ্রি দিচ্ছে সিরিজটা ফ্রি 100 টাকার মধ্যে ভিউয়ার্স আপনার সিরিজ সহ পুরোটা পেয়ে যাবেন এখন আপনি সিরিজ সহ নিলে 100 সিরিজ ছাড়া নিলে 100 100 টাকা না ঠিক আছে খুবই সুন্দর একটা এই চায়না সিরিঞ্জও আছে না এটা কত 50 ml আর 10 ml 300 টাকা এটা লাগে 200 টাকা 10 ml টা 10 ml টা 200 টাকা আসলে এখানে নাই 30 ml টা আপনার লাগে 250 টাকা 30 ml টা 250 টাকা না আচ্ছা এইগুলা কি খেলনা না বারাজু ভাই খেলনা হ্যাঁ এটা আচ্ছা টয় বলে স্প্রিং টয় বলে 150 টাকা না এটা লাগে 3 কোণা বলে যে স্ট্যান্ড আপনার এটা 3 কোণা স্ট্যান্ড না এটা যে খাঁচায় ও দুই দিকে আটকে রাখলে পাখি আচ্ছা আচ্ছা কোণার মধ্যে থাকে 100 টাকা আর এই সিঁড়ি এটা সিঁড়ি লাগে আপনার 50 টাকা সিঁড়ি 50 টাকা তারপরে একটা আছে সিঁড়ি এই একটা সিঁড়ি আছে না এটা আপনি 4 দিকে আটকে রাখতে পারেন আবার দুটো দিয়ে আটকে রাখতে পারেন ও আচ্ছা আচ্ছা এটা কত রাজু ভাই এটা 150 এটা ঘর দোলনা বলে এটা 150 এটাও 150 না এটা ডাবল দোলনা এটা লাগে 100 ডাবল দোলনা 100 এটা 5 কাঠের দোলনা এটা 150 এটাও 150 আচ্ছা এইগুলা কি কবুতরের জন্য না এটা কবুতর অনেকে পাখিও দেখা যাচ্ছে শীষ দিয়ে ডাকে হ্যাঁ আচ্ছা আচ্ছা সেল বলে আচ্ছা, এটা লাগে আচ্ছা। আপনার 80 টাকা করে 80 টাকা না আর আচ্ছা এগুলো কি ওই হ্যান্ড ফিটিং এর চামচ না এর চামচ 30 টাকা 30 টাকা আর এটা ওষুধের যে মাপি আমরা ওগুলা না আচ্ছা আচ্ছা আরো তো আপনার কাছে বিভিন্ন রিং টিং এগুলো থাকে না হ্যাঁ এগুলো গেট লক এগুলো হচ্ছে গেট লক এটা হচ্ছে এটা ছোটটা কত করে ভাই টাকা আর বড়টা লাগে চায়নাটা লাগে 20 টাকা এই চায়নাটা হচ্ছে 20 টাকা ছোটগুলো 10 টাকা আচ্ছা আচ্ছা আরো প্রচুর পরিমাণে পাখির এবং রিং আছে ভিউয়ার্স দেখতে পারেন ট্যাগ বলে এই পাখির ট্যাগ বলি আমরা এগুলা সর্বোচ্চ 15 দিনের বয়সে এই রিং গুলা পাখিকে পরাই দিতে হয় 30 টাকা করে পিস পিস থেকে আপনার লাগে টিয়া পর্যন্ত আছে পিস থেকে টিয়া পর্যন্ত এই রিং গুলা ভাইয়ের কাছে আছে এগুলোকে কাটা এটা লাগে যে কোনো বয়সী পরানো যায় এগুলো হচ্ছে কাটা এটা যে কোনো বয়সের সময় এগুলোকে আপনারা পরাই দিতে পারেন এটা 30 টাকা পিস এটা 35 টাকা পিস না আচ্ছা আচ্ছা খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলাম ভিউয়ার্স রাজু ভাইয়ের কাছে রাজু ভাই প্রতি শুক্রবার দিন মিরপুর 1 নম্বর পাখির হাটে থাকে রাজু ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন ফোন নাম্বার 01676 01676 2033 40 লোকেশন কল্যাণপুর আমি ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি ভাইয়ের বাসা হচ্ছে কল্যাণপুর সে কিন্তু পুরো ঢাকা এবং ঢাকার বাইরের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকে সেক্ষেত্রে ডেলিভারি 400 বিস্তারিত আপনারা রাজু ভাইয়ের সাথে ফোনে আলাপ করে নিতে পারেন এছাড়া রাজু ভাইয়ের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে হাটে এত প্রোডাক্ট আনা হয় না যে কোনো প্রোডাক্ট অ্যাকসেসরিজ চাইলে রাজু ভাই দিতে পারবে তাই রাজু ভাই ঠিক আছে রাজু ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য জি ভিউয়ার্স এই ছিল রাজু ভাইয়ের খেলনার ছোট্ট একটা ভিডিও এবং অ্যাকসেসরিজের ভিডিও আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে নেক্সট রাজু ভাইয়ের আমরা আরো ভালো প্রতিবেদন আপনাদেরকে দেখাবো ধন্যবাদ ভিউয়ার্স ভিউয়ার্স কিছু সুন্দর পাখি দেখলাম আমরা আসছি রনি ভাইয়ের কাছে রনি ভাই খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে হাটে এটা কি কুনুরের বাচ্চা রনি ভাই হ্যাঁ এটা কুনুরের বাচ্চা এটা কি কুনুর রনি ভাই এটা আপনার গ্রিন চেক ডাবল ফ্যাক্টর গ্রিন চিপ ডাবল ফ্যাক্টর না এটা কত চাচ্ছেন বাচ্চাটা 4000 টাকা যাচ্ছে 4500 আচ্ছা এটা কমানো যাবে না ফিক্সড প্রাইস ভাই না কিছু আলোচনা সবাইকে কমানো যাবে না আর এই বাচ্চাগুলো রনি ভাই এগুলা কি বাচ্চা না অ্যাডাল্ট ভাই এই যে লিটলের একটা আছে নিউ অ্যাডাল লুটিনোটা নিউ অ্যাডাল্ট না এগুলো আপনার বেবি 4 মাস লুটিনো 4 মাসের বেবি আর এই রেইনবো গুলা রেমপুরে রানিং রেইনবো গুলো কত ভাই রেমপুরে 1500 টাকা যাচ্ছে 1500 টাকা যাচ্ছেন আর এই বাকিগুলা লুটিনো গুলা দুটোগুলো আপনার জোড়া 1500 করে জোড়া 1500 করে না সিঙ্গেল নিলে মেল নিলে 800 টাকা মেল নিলে 800 টাকা হ্যাঁ আর ফিমেল নিলে 500 টাকা ফিমেল নিলে 500 টাকা আচ্ছা আর এই যে পেয়ারটা এখানে থেকে যাচ্ছে আর এই ড্যানিশ পেয়ারটা 1000 টাকা যাচ্ছে না আচ্ছা আচ্ছা আর এইখানে এটা কি ভাই এখানে আপনার ইংলিশ একটা ইংলিশ এক্সিবিশন পেয়ার আছে না আর এই যে এডি বেবি আছে ও আচ্ছা এটা পেয়ারটা কত ভাই পেয়ারটা কত যাচ্ছেন চারটা হ্যাঁ পেয়ারটা পেয়ারটা 6000 যাচ্ছে 6000 আর বেবিগুলা বেবিগুলো আপনার 3000 টাকা করে সেল 3000 টাকা সেল করবেন আচ্ছা আর এখানে এটা দুইটা 2 মিউটেশনের লাভবার দেখতেছি আচ্ছা সিঙ্গেল না এটা কত যাচ্ছেন এটা আপনার 2000 করে 2000 করে না আচ্ছা আর এইটা এটা আপনার 4000 4000 এটা পেয়ার কনফার্ম পেয়ার
কনফার্ম না, ব্রিডিং পেয়ার। আচ্ছা এই দুইটা কি অফলাইন? আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন? ৬,০০০ টাকা না? আর এটা কি লাইম অফলাইন? ৭,০০০। এটা কি বিট করছে? আচ্ছা এইটা রানিং পেয়ার, এটা ৭,৫০০। দুটোটাই রেড আই না? আসলে খুব সুন্দর পাখিগুলো। আর এনে পকেটেল গুলো রানি ভাই, তো এইগুলোর দাম বলে দেন তো। এগুলো একটু প্রাইস ধারণা দিয়ে দেন। লুটিনো গুলা হচ্ছে ৪,০০০ টাকা পিস, আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে ৩,০০০ টাকা পিস। হ্যাঁ, তারপর এগুলো যদি ছবি রনি ভাইকে আপনারা দেন, রনি ভাই একটু কম বেশ করে কিছু দিবে আর কি। রনি ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। 01714 55 2145। ধন্যবাদ রনি ভাই। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর পাখি, আর বুঝে গেছি নিশ্চয়ই কে আনছে, কেন হাটে এরকম সুন্দর সুন্দর পাখি একমাত্র আমাদের সাইফুল ভাই নিয়ে আসে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সাইফুল ভাই? আলহামদুলিল্লাহ সাইফুল ভালো আছে। এটা তো আপনার এই সুন্দর পাখি দেখেই বোঝা যায় এটা সাইফুল ভাইয়ের পাখি। সাইফুল ভাই মানে সুন্দর সুন্দর পাখি। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাইফুল ভাই মানেই হচ্ছে সুন্দর সুন্দর পাখি। এটা মুলুকান রেড লরি, পাঁচটাই টেম না? মুলুকানটা এটা কত টাকা ভাই? এটা 46,০০০ টাকা না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাটা। আর সানুরের বাচ্চাগুলো ভাই? সানের বাচ্চা হচ্ছে 17,০০০ টাকা পার পিস। 17,০০০ টাকা করে পার পিস। চ্যানেলের যদি নাম বলে অন্তত প্রতি পিসে 500 টাকা করে আমি কমাই রাখবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, চ্যানেলের নামটা, আমার চ্যানেলের নামটা যদি আপনারা বলেন অবশ্যই সাইফুল ভাই 500 টাকা করে কমাই রাখবেন। যে কোনো পাখিতে 500 টাকা করে কমাই রাখবো। যে কোনো পাখিতে 500 টাকা, আমার নাম বললে আরো 500 টাকা, 12 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট করে দিবে। আর এখানে এই পাইনাপেলের এই বাচ্চাগুলো ভাই সুপার টেম, যদি কেউ নেয় আমি মুখটা কাছে সাইডে দিব, তারপরে নিবে। সুপার টেম না এগুলা? এগুলা সুপার টেম ভিউয়ার্স, এই বাচ্চাগুলা। এগুলা কত করে পার পিস? 7,০০০ টাকা করে পার পিস। 7,০০০ টাকা করে পার পিস। আর নিচে কি হলুদ টিয়া ভাই? হলুদ টিয়া, এটা টেম এবং কথা বলে, 8টা কথা বলে। হলুদ টিয়াটা ফুল টেম এবং কথা বলে ভিউয়ার্স। এই অবশ্যই কথা শুনে তারপরে, কথা শুনে অবশ্যই নেবেন, কথা না শুনলে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, এবং এটা কত যাচ্ছেন সাইফুল ভাই? এটা যাচ্ছে 26,০০০ টাকা। এবং যদি আমার বাসায়, এটা 26,০০০ টাকা যাচ্ছে। আমার বাসায় আসার পরে যদি দেখে যে পাখি কথা বলে না, আমি অবশ্যই যাতায়াত খরচ দিয়ে দেব। সে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, যদি দেখেন এই টিয়া পাখিটা কথা বলছে না বা ভালো যেভাবে সাইফুল ভাই বলতেছে ওরকম টেম না, কথা বলে বলছে, একটা কথাই, তাহলে সে গাড়ি ভাড়া সহ দিয়ে দিবে। অবশ্যই যে কোন জায়গা থেকে আসলেন গাড়ি ভাড়া দিয়ে। আর কি আছে সাইফুল ভাই এগুলোতে? আছে রিংনেক আছে, ব্লু রিংনেক, ভালো হাই কোয়ালিটির ব্লু রিংনেক। আর মাশাআল্লাহ ভিউয়ার্স, কত সুন্দর ব্লু রিংনেকের বাচ্চাগুলা দেখতে পাচ্ছি। আর এখানে কি রেনবো লরি না? আচ্ছা আচ্ছা, রেনবো লরি রেড ফ্যাক্টর হবে, খুবই সুন্দর দেখাই যাচ্ছে। এই ছোট বাচ্চার মধ্যে পুরো লাল হবে। লরির বাচ্চাগুলো কত টাকা করে যাচ্ছেন? 500 টাকা লরির বাচ্চা, আর রিংনেক বাচ্চা 12,500 টাকা হচ্ছে লরির বাচ্চা, আর ব্লু রিংনেক গুলো হচ্ছে 16,000 টাকা পিস। 500 টাকা কম। চ্যানেলের নাম বললে ভিউয়ার্স আরো কম, আপনি চ্যানেলের নাম বলবেন, তারপরে আমরা কমাই দিব আরো ইনশাআল্লাহ। আনএক্সপেক্টেড ভাবে দাম কমাই দেওয়া হবে। আর কি আছে ভাই? এরপরে আছে ভাই, আজকে অনেক পাখি নিয়ে আজকে সাইফুল ভাই ঝুড়ির মধ্যে খালি পাখি আর পাখি। মাশাআল্লাহ, এখানে দুটো আমরা হলুদ রিংনেকের বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হেলদি বাচ্চাগুলা। ভাই এটা কত করে যাচ্ছেন? এটা 16,000 টাকা পার পিস। 16,000 টাকা পার পিস চাচ্ছেন না? এখানে আছে সানের বাচ্চা, এখানে আছে সানের বাচ্চা, ছোট সাইজ। আগে ভিউয়ার্স আপনারা বড়টা দেখছেন, এটা ছোট সাইজ। এটা কত করে পিস? 15,000 টাকা পার পিস। 15,000 টাকা করে পার পিস। আর হলুদগুলা 16,000 টাকা করে পার পিস। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সানের বাচ্চাগুলা, এগুলো আপনারা নিয়ে হ্যান্ড ফিটিং করেন, টেম করতে পারবেন। আর এই হলুদ টিয়াগুলো তো মাশাআল্লাহ এত সুন্দর আসছে, এই বাচ্চাগুলো এত সুন্দর লাগতেছে, এগুলো আপনারা সাইফুল ভাইয়ের কাছে নিতে পারেন। এছাড়া অন্যান্য পাখিও আমার কাছে আছে, নিতে পারবেন। সব পাখি বাজারে আনা সম্ভব। এছাড়া ভিউয়ার সাইফুল ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে পাখি থাকে। সাইফুল ভাই নিজেরও একটা ইউটিউব চ্যানেল আছে, শখের পাখি, শখের পাখি, এসকে শখের শখের পাখি। ওখানে আপনার এগুলো সব পাখির ডিটেইলস ভিডিও সাইফুল ভাই দেখতে পারবেন, অনেক পাখি দেখতে পারবেন। আমার নিজস্ব চ্যানেলটা আছে। আচ্ছা, সাইফুল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন। 018 49
49493276। লোকেশন কমলাপুর। ঢাকা কমলাপুর। ঠিক আছে ভিউয়ার্স, হচ্ছে সাইফুল ভাইয়ের পাখি। সাইফুল ভাইয়ের কাছে আরো পাখি আছে, আপনারা লাগলে ভিডিওগুলো দেখে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরো পাখি দিতে পারবে। ধন্যবাদ সাইফুল ভাই, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এই ছিল 17 ফেব্রুয়ারি মিরপুর 1 নম্বর পাখির হাটের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ করবেন। আর যে কোনো পাখি কিনবেন অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে কিনবেন। পাখিতে বা লেনদেনে কোনো সমস্যা হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। ধন্যবাদ ভিউয়ার্স, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।